ভূমিকম্পের ভয়াবহতার পর প্রশ্নবিদ্ধ হচ্ছে তুরস্কের ভবন সুরক্ষা নীতিমালা। অভিযোগ উঠেছে ভূমিকম্প প্রবণ এলাকা হওয়া সত্ত্বেও সঠিক বিল্ডিং কোড না মেনেই অঞ্চলগুলোতে তৈরি করা হয়েছিল বেশিরভাগ ভবন। এছাড়া ইমারত নির্মাণ বিধিমালায় তুর্কি সরকারের সাধারণ ক্ষমার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন অবকাঠামো নির্মাণের সঠিক নিয়ম মানা হলে এত প্রাণহানিও ক্ষতি হতো না। জোড়া ভূমিকম্পে এভাবেই তাসের ঘরের মতো ভেঙে পড়েছে তুরস্কের হাজার হাজার ভবন। সরকারি হিসাবে এর সংখ্যা প্রায় ৬,৫০০। ভূমিকম্পে তুরস্কে পুরনো ভবনের পাশাপাশি ধসে পড়েছে অনেক নবনির্মিত স্থাপনাও। গেল ১-২ বছরে নির্মিত সুবিশাল অনেক অট্টালিকাও মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যদিও নির্মাতা প্রতিষ্ঠানগুলো বরাবরই দাবি করে ভূমিকম্প সহনশীল প্রযুক্তি ব্যবহার করে নির্মাণ করা হয় ভবনগুলো। ২০১৮ সালে ভবন সুরক্ষা আইন সংশোধনের সময় নিয়মনীতি না মেনে নির্মিত স্থাপনাগুলোকে জরিমানার মাধ্যমে বৈধতা দেওয়া হয়। সরকারি তথ্য অনুযায়ী ক্ষতিগ্রস্ত ১০ প্রদেশের ৭৫,০০০-এরও বেশি অবকাঠামো এই সুযোগ নিয়েছে। অতীতে তুর্কি সরকারের এমন পদক্ষেপে সমালোচনা করে সতর্কবার্তাও দিয়েছে বিশেষজ্ঞরা। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান অবশ্য সরকারের পক্ষে সাফাই গেছেন। তার দাবি এত শক্তিশালী ভূমিকম্প যে কোনো শহরকেই ধ্বংস করে দিতে সক্ষম। তুরস্কের ভবন নির্মাণ বিধি অনুযায়ী অবকাঠামো তৈরিতে ভূমিকম্প প্রবণ এলাকাগুলোতে শক্তিশালী ইস্পাত ও কংক্রিট ব্যবহার করতে হবে। অথচ যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থার দাবি ভূমিকম্পের কেন্দ্রস্থল গাজিয়ান্তেপের বেশিরভাগ ভবনেই তা মানা হয়নি। এই ভূমিকম্প ধ্বংসাত্মক ছিল, তবে সঠিক নিয়মে নির্মিত ভবনগুলোকে এভাবে ঘুরিয়ে দেওয়ার মতো শক্তিশালী নয়। সব জায়গায় ভূমিকম্পের মাত্রা একরকম ছিল না, অনেক জায়গায় মাত্রা ছিল সর্বোচ্চের চেয়ে কম। কাজেই বলা যায় সঠিক নীতিমালা মেনে না বানানোর কারণেই এভাবে হাজার হাজার স্থাপনা ধসে পড়েছে। তথ্যমতে তুরস্কের ৫০% ভবনই সঠিক নীতিমালা মেনে তৈরি করা হয়নি। বিশেষজ্ঞরা বলছেন অবকাঠামো নির্মাণের ক্ষেত্রে জাপানের মতো তুর্কি সরকারের অবস্থান যদি কঠোর হতো তবে ক্ষয়ক্ষতির পাশাপাশি কমতো প্রাণহানিও। মুস্তফা মাহমুদ, যমুনা নিউজ। সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মিলুক টানা।